হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ইলেকট্রিকের কাজ করতে হয়। খুব রিস্ক নিয়ে কাজ করতে হয়। দেখতে পারতেছেন এটা হচ্ছে চারতলা বিল্ডিং। চারতলা বিল্ডিংয়ের এই তিনতলায় উঠে কাজ করা হচ্ছে সানসেটের পর। খুবই রিস্কে কাজ করা হচ্ছে। এখানে সেফটি বেল্ট ব্যবহার করা হয়েছে। দুইজন লোক কাজ করতেছে, দেখতে পারতেছেন। দুইজনেরই দুইটা সেফটি বেল্ট ব্যবহার করছে, যাতে পড়ে গেলেও যেন আপনার ঝুলে থাকে, নিচে যেন না পড়ে। তো বন্ধুরা, এরা খুবই সাহসী। এরা দুইজন লোক খুবই অত্যন্ত সাহসী। এই দুইজন লোক সাহস না থাকলে আপনার এই কাজগুলো করা যায় না। দেখতে পারতেছেন এরা খুবই মানে খুব সাহস। যাদের হার্ট দুর্বল থাকে তারা এইভাবে বাহিরে সাইডে কাজ করতে পারে না। ইলেকট্রিকের কাজ করতে তারা অজ্ঞান হয়ে ওইখানে কত মানুষ মারাও যেতে পারে। কারণ কি, তাদের হার্ট দুর্বল। হার্ট স্ট্রং থাকতে হবে। এই যে দেখতেছেন এই দুই ভাই কিন্তু হার্ট খুবই স্ট্রং। এরা কাজ করতেছে। এই যে কেবলগুলো আছে, এই কেবলগুলো ড্রেসিং করতেছে। তাই বন্ধুরা, এই কেবলগুলো ট্রের মধ্যে সবগুলো রাখা হয় না, এর জন্য বাহির দিয়েও আছে। এর জন্য আমরা কি করতেছি, এই কেবলগুলো ট্রের মধ্যে দিয়ে ট্রের মুখটি আটকায় দিতে হবে। কারণ কি, এটা এই কাভার দিয়ে ঢেকে দিতে হবে, যেন বাহিরে কোনো তার দেখা না যায়। কারণ এইভাবেই কাজ করতে হয় মূলত ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গ্রাইন্ডিং ট্রে কাটা হচ্ছে। গ্রাইন্ডিং চালানোর পরে যেখানে কাটার পরে যেখানে দেখতে পাচ্ছেন এই যে ট্রের যে কাটা অংশটি, এটা ব্যাকা করে দেয়া হচ্ছে। ব্যাকা করে এখানে আবার রাবার শিট ব্যবহার করা হচ্ছে, যাতে তারে যেন কোনো আঘাত না খায়, তার যেন কেটে না যায়। এর জন্য আপনার রাবার শিট ব্যবহার করে আমরা এই তারগুলো খুব ভালোভাবে ড্রেসিং করতেছি। এবং কি আবার কিছু তার আমরা বের করে নিচ্ছি, যেগুলো আমাদের অপ্রয়োজনীয় তার, যেগুলো লাগতেছে না, ওইগুলো আমরা বের করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে খুব খেয়াল করে, খুব কেয়ারফুলভাবে কাজগুলো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অগুছালো তারগুলো, এগুলো আমরা সুন্দর করে গুছিয়ে ড্রেসিং করে তারপরে কাভারটি লাগিয়ে দেব। কারণ বাহিরের কাজ কেউ করতে চায় না, এর জন্য বাহিরের কাজ ভিতর থেকেই যতটুকু সম্ভব কাজ করা হয়েছে। আর যে তারগুলো ঝুলানো অবস্থায় ছিল, এগুলো সবাই এই রিস্কটা নিতে চায় না, এর জন্য আমাদের এই কাজটা এইভাবে করা হয়েছিল। এখন আমরা মূলত এটা সুন্দরভাবে, যেহেতু আমরা ভালো দুইজন লোক পেয়েছি, খুব সাহসী লোক, এদের দিয়ে আমরা এই তারগুলো ভিতর দিয়ে পরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পারতেছেন এই যে নিচের অংশ, নিচের অবস্থা বেশি ভালো না। তারপরে এই যে ভাইয়ারা দেখেন এই যে সেফটি বেল্ট তো ব্যবহার করছে, এবং কি আবার সেফটি বেল্ট কোথায় এটা লাগিয়ে তারপর নামতে হবে, এই ভাইয়েরা খুবই ভালো জানে। দেখতে পারতেছেন এখানে পাইপ, এমএস পাইপের মধ্যে এই সেফটি বেল্টের যে হুকটি আছে এটি লাগিয়ে দিয়ে এখন নিচে নামতেছে। মানে কাজ, উপরের কাজ আপাতত শেষ, এর জন্য এখন নিচে নামতেছে। তাহলে এই ভাইয়েরা এইভাবে মূলত কাজগুলো করে থাকে। খুবই রিস্কপূর্ণ কাজ। আর এই যে ভাই দেখতেছেন, এই ভাই নামতেছে। তো বন্ধুরা, এই হচ্ছিল এই ইলেকট্রিকের কাজ। খুবই কষ্টজনক কিন্তু, এবং কি আপনার খুবই রিস্ক। আর এই ইলেকট্রিকের কাজে অবহেলা করা যাবে না। আপনার এই অবহেলা করে কাজ করা যাবে না। আর ঠিকভাবে কানেকশন, ফেজের জায়গায় ফেজ কানেকশন দিতে হবে, নিউট্রালের জায়গায় নিউট্রাল কানেকশন দিতে হবে, আর্থিংয়ের জায়গায় আর্থিং কানেকশন দিতে হবে। ভুল করা যাবে না। ভুল করলে, মানুষ ভুল করে, ইলেকট্রিক কিন্তু ভুল করবে না। আপনার বিদ্যুৎ কখনো ভুল করে না, কিন্তু মানুষ ভুল করে। আপনার জাস্ট বিদ্যুতের, আপনার যদি এই নেগেটিভ পজিটিভ একত্র করে আপনি কানেকশন দিয়ে দেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডেও কিন্তু এই ওইখানে স্পার্ক করে তার তোর সব যা কিছু থাকবে পুরাই ফেলাবে। তো আর আমরা ভুল করি, কিন্তু ও কিন্তু ভুল করবে না। ওর খালি এই আপনার যদি শর্ট সার্কিট হয়ে থাকে, ও সঙ্গে সঙ্গে ওটাকে পুরাই দিবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এসে আবার এই ভাইয়ার নামতেছে, এই ভাইয়ার নাম হচ্ছিল নাইম ভাইয়া। তো এই নাইম ভাইয়া নামতেছেন, দেখতে পাচ্ছেন এই নিচের সানসেটের পর। আবার এই যে আরেক ভাইয়া আছে শফিউল ভাইয়া, এই ভাইয়াও খুব সাহসী। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে মূলত কাজগুলো করতে হয়, খুবই রিস্কে কাজ করতে হয়, ঝুঁকিপূর্ণ কাজ ইলেকট্রিকের। আর এ তো 120 RMএর কেবল, এগুলো খুবই মোটা কেবল, এগুলো টানতেও খুব কষ্টজনক, খুবই পরিশ্রমের কাজ। আমরা মনে করি যে ইলেকট্রিকের কাজ কোনো কষ্টের না, আসলে অনেক কষ্ট করতে হয়। তো বন্ধুরা এখন আমরা এই যে দোতলার দিকে চলে আসছি, দোতলার সানসেটের পর আমরা এখন আবার এই এই যে পিছনের যে তারগুলো আছে এই তারগুলো ট্রের মধ্যে দেওয়া হবে। এর জন্য আমরা এই ট্রেটি সাইড থেকে কেটে নিচ্ছি, যেহেতু আমাদের এই সাইড থেকে এই তারগুলো ঢুকবে। তা বন্ধুরা বাহির সাইডে যখনই আপনারা কাজ করবেন, যে কেউ আপনারা সেফটি বেল্ট ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই, কারণ সেফটি বেল্ট ব্যবহার ছাড়া আপনারা কাজ করতে যাবেন না, কারণ ঝুঁকিপূর্ণ, এমনিই তো ঝুঁকিপূর্ণ কাজ, তারপরে যদি আপনি আবার সেফটি বেল্ট ছাড়াই কাজ করেন তাহলে তো আরও ঝুঁকিপূর্ণ। আপনি ওইখান থেকে উপর থেকে পড়ে গেলে তো আপনি মারা যাবেন, হাত পা ভেঙে যাবে, জীবনের মানে আপনার লাইফটাই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা এই ট্রেটি কাটা হয়ে গেছে, এখন এই ট্রেটি টিনের মাথাটি বেঁকা করে ভিতরের দিকে পরিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এইখানে অনেক সময়ের কাজ, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা একটু জায়গায় জায়গায় থেকে কেটে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে NYY কেবল যেহেতু এই আপনার মেন লাইনের, আপনার প্রত্যেক ফ্লোরের জন্য আপনার কেবলগুলো গেছে, এটা হলো মেন কেবল। এটা কিন্তু এই আপনার যে ATS প্যানেল থেকে যে মেন লাইনগুলো আসছে MDBতে, ওই মেন লাইনগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেক তার মানে আগের পুরাতন তারগুলো ছিল, এগুলো আমরা বের করে দিচ্ছি, আর যেগুলো আমরা কানেকশন দিয়েছি এগুলো তো আছেই। তো বন্ধুরা বাড়তি কেবলগুলো আমরা বের করে নিচ্ছি। আর এই যে ভাইয়া দেখেন PVC পাইপের পর দাঁড়িয়ে কাজ করতেছে সেফটি বেল্ট ব্যবহার করে, খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা বুঝতে পারছেন। তাই আসলে কিভাবে কাজ করতে হয় জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য যে ইলেকট্রিকের লোকেরা কিভাবে কাজ করে, বাইরে কেমনে কি কাজ করে। যে দেখতে পারতেছেন এই তারগুলো বাড়তি ছিল, এই তারগুলো বের করে নেওয়া হয়েছে। আমাদের এইটা হচ্ছিল সাবস্টেশন রুম, এইখান থেকে আমাদের 3 তলা 4 তলা দোতলা লাইন এখান থেকে অফ অন করা হয়, এখান থেকে লাইন দেওয়া হয়। এটা হচ্ছিল মেন। আর আমাদের ATS প্যানেল আছে পাশে আরেক রুমে, ওইখানে আমরা কাজ করতেছি না, এই জন্য ওইটা দেখাই নাই, আমরা জাস্ট সাবস্টেশন রুমটাই দেখাচ্ছি। এই যে এখানে PFI আছে, চেঞ্জ ওভার আছে 2টা, এবং KMDB আছে, SDB আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক কেবল, এখানে প্রত্যেক ফ্লোরে গেছে এখান থেকে লাইনগুলা। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন টিপস পেতে বেল বাটনে ক্লিক করবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু এই সাবস্ক্রাইব করেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইবটি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়া কিন্তু ঝুলন্ত অবস্থায় কাজ করতেছে। এইখানে যেহেতু আমার তার জয়েন্ট হয়েছে, এই জন্য আমরা এইখানে PIB টেপ, প্রথম আমরা এম্পিয়ার টেপ ব্যবহার করতেছি। এম্পিয়ার টেপ ব্যবহার করার পরে তারপর আমরা এই PIB টেপ ব্যবহার করতেছি। PIB টেপ ব্যবহার করার পরে আমরা এই PVC টেপ ব্যবহার করতেছি। এখানে 3 ধরনের আমরা টেপ ব্যবহার করতেছি, কারণ এইখানে যেহেতু জয়েন্ট, এই জয়েন্টে আপনার
3 ধরনের টেপ ব্যবহার করতে হয়। যেহেতু আমার বাহির সাইড, এখানে তার ভিজবে, তার ভিজলেও তো আপনার শর্ট সার্কিট হইতেই পারে। এর জন্য আমরা এম্পিয়ার টেপ ব্যবহার করতেছি এবং কি এই পিআইবি টেপ এবং কি পিভিসি টেপ, 3টা টেপই আমরা ব্যবহার করতেছি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই ট্রে লাগানো শেষ, ট্রের কাভার লাগানো শেষ। তাহলে দেখতে পাচ্ছেন আগে তারগুলো বের হয়েছিল, এখন গোছানো অবস্থায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।